আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টাইপিং সিরিজের তৃতীয় ভিডিওতে। আমরা শিখছি একদম নতুনদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এবং হাতে কলমে বাংলা টাইপিং। আপনি যদি আজ থেকে প্রফেশনালি এবং একদম সঠিক নিয়মে বাংলা টাইপিং শিখতে চান, তাহলে এই ভিডিওগুলো আপনার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো একটা কিবোর্ডকে খুব ভালোভাবে আয়ত্তে আনার জন্য কিবোর্ডকে কয়টা ভাগে ভাগ করে শিখতে হয়, কিবোর্ডের কোন অংশটাকে কি বলে, ফাংশন কি কোনগুলা, নাম্বার কি কোনগুলা, এবং কিবোর্ডের খুব সুন্দর একটা পরিচিতি আজকে আমরা পাবো। এবং তারপরে আমরা দেখব কিভাবে বাংলায় শব্দ গঠন করতে হয়। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের ছোট্ট একটা ইনস্ট্রাকশন, আপনি যদি কম্পিউটারে না দেখে থাকেন, যদি ফোনে দেখে থাকেন এই ভিডিওটি, তাহলে অবশ্যই ফুল স্ক্রিন করে নেবেন। তাহলে একটু বড় হয়ে আসবে আমার ফিঙ্গার শিফটিং গুলা এবং লেখাগুলো আপনি স্পষ্টভাবে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো প্রথমে আমরা জেনে নিব কিবোর্ড কয় ধরনের হয়ে থাকে। আপনারা আমার হাতে একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা এক্সটার্নাল কিবোর্ড। এই কিবোর্ডটা আমরা যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারি, আমরা ব্যাগে করে নিয়ে যেতে পারি, এবং এই কিবোর্ডটা কিন্তু আমরা ব্যবহার করি আমাদের ডেস্কটপ কম্পিউটারে বেশি ব্যবহার করে থাকি। এবং আমরা যদি খেয়াল করি আমাদের ল্যাপটপে কিন্তু একটা কিবোর্ড থাকে, যে কিবোর্ডটা ল্যাপটপে অ্যাটাচ করা থাকে, ওই কিবোর্ডটাকে বলা হয় ইন্টারনাল কিবোর্ড। তাহলে আমরা কিবোর্ড পাইলাম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এক্সটার্নাল কিবোর্ড আর একটা হচ্ছে ইন্টারনাল কিবোর্ড বা বিল্ট ইন কিবোর্ড। আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন আমরা জেনে নিব একটা কিবোর্ডে কয়টা অংশ থাকে। একটা কিবোর্ডকে 6টা অংশে ভাগ করা হয়, তাদের বাটনগুলোর কাজের অনুসারে একটা কিবোর্ডকে 6টা অংশে ভাগ করা হয়। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি F1, F2, F3, F4, এভাবে 12টা বাটন রয়েছে এখানে, যেগুলোকে বলা হয় ফাংশন কি। তাহলে আমরা F1 থেকে F12 পর্যন্ত যে বাটনগুলো পাচ্ছি এগুলোকে বলা হয় ফাংশন কি। আপনাকে ভাইভাতে যদি জিজ্ঞাসা করে ফাংশন কি কয়টা, তাহলে কি বলবেন? ফাংশন কি হচ্ছে 12টা। আশা করি বুঝতে পেরেছি। এরপরে দেখতে পাচ্ছি ফাংশন কি এর নিচে রয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 0, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত এখানে যে 9টা নাম্বারওয়ালা বাটন রয়েছে, এই বাটনগুলোকে বলা হয় নাম্বার কিজ অথবা নিউমেরিক কি। এই নিউমেরিক কিগুলা আমরা দুই জায়গায় পেয়ে থাকি। আমরা যদি কিবোর্ডটাকে একটু বাঁদিকে নিয়ে আসি, এখানে দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এখানেও রয়েছে। এইগুলো আমরা কখন ব্যবহার করব এবং আমরা এইগুলা কখন ব্যবহার করব? যখন আমরা এক হাত দিয়ে কোনো তথ্য এইভাবে ধরে রাখবো, আরেক হাত দিয়ে হচ্ছে আমরা টাইপ করতেছি, শুধু নাম্বার ভিত্তিক তথ্যগুলা টাইপ করতেছি। অনেক সময় আমরা টাকার হিসাব করি, ক্যালকুলেটরের মতো হিসাব করি, এক্সেলে অনেক এন্ট্রি দিই আমরা, তখন আমরা এক হাত দিয়ে তথ্য ধরে রাখবো, ডকুমেন্টটা ধরে রাখবো, আরেক হাত দিয়ে এখান থেকে আমরা খুব দ্রুত নাম্বার টাইপ করতে থাকবো। এবং যখন আমরা নর্মালি লেখালেখি করতেছি, ধরেন কোনো একটা অঙ্কের বইয়ের লেখা লিখতেছেন বা হচ্ছে যে কোনো একটা প্যারাগ্রাফ লিখতেছেন, এইখান থেকে তখন মাঝে মাঝে আপনার 1, 2 দরকার পড়তেছে, নাম্বার দরকার পড়তেছে, তখন আমরা ওইখানে যাব না, আমরা খুব কাছ থেকে এখান থেকে নাম্বারগুলো ইউজ করে ফেলবো। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি কিবোর্ডে ABCDEFG এভাবে A থেকে Z পর্যন্ত 26টা এখানে বাটন রয়েছে। যে 26টা বাটনকে আমরা বলতেছি অ্যালফাবেট কি। অর্থাৎ কিবোর্ডে A থেকে Z পর্যন্ত যে 26টা বাটন রয়েছে এগুলাকে অ্যালফাবেট কি বলে। আমরা পেলাম ফাংশন কি, নাম্বার কি, এখানেও আছে, এই পাশেও আছে। এই পাশেরটা হচ্ছে আমরা যখন লেখালেখি করব তখন ইউজ করব, এবং আমাদের ডান পাশেরটা এটা ইউজ হবে যখন আমরা ক্যালকুলেটরের মতো ইউজ করব, শুধু নাম্বার লিখব, তখন আমরা এটা ইউজ করব। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে তীর চিহ্ন দিয়ে 4টা বাটন রয়েছে। একটা হচ্ছে উপরে নির্দেশ করতেছে, একটা বামে, একটা ডানে, একটা নিচে নির্দেশ করতেছে। এই বাটন 4টাকে বলা হয় অ্যারো কি। অর্থাৎ এই বাটন 4টা দিয়ে আমরা বামে, ডানে, উপরে, নিচে যাওয়ার জন্য নির্দেশ দিতে পারি। এই জন্য এই 4টাকে আমরা অ্যারো কি বলে থাকি। এবং অ্যারো কি এর উপরে, সোজা উপরে, এই যে এখানে আরো যে 9টা বাটন দেখতে পাচ্ছি, এই 9টা বাটনকে বলা হয় স্পেশাল কি। এই 9টা বাটন দিয়ে আমরা হোম যদি প্রেস করি, দেখবেন আমরা একদম ফার্স্ট পেজে চলে এসেছি। কন্ট্রোল প্রেস করে হোম প্রেস করলে আমরা ডকুমেন্টের একদম ফার্স্ট পেজে চলে যাই। কন্ট্রোলের সাথে এন্ড প্রেস করলে ডকুমেন্টের লাস্ট পেজে চলে যাই। পেজ আপ দিলে 1 পেজ করে উপরে যায়, পেজ ডাউনে প্রেস করলে 1 পেজ করে নিচে যায়। ডিলিটের মাধ্যমে আমরা ডিলিট করে থাকি, ইনসার্টের মাধ্যমে অনেক কিছু ইনসার্ট করা যায়। এবং এখানে প্রিন্ট হচ্ছে স্ক্রিন একটা বাটন পাবেন, যেই বাটনটা দিয়ে স্ক্রিনশট নেওয়া যায়। আমরা যদি কিবোর্ড থেকে উইন কি এবং এই প্রিন্ট স্ক্রিনে প্রেস করি,
দেখবেন আপনার একটা স্ক্রিনশট হচ্ছে অটোমেটিক নিয়ে নিবে, এবং যে স্ক্রিনশটটা আপনারা পাবেন হচ্ছে পিকচারে যাবেন, পিকচারের ভিতরে গেলেই দেখবেন স্ক্রিনশটটা ওখানে রয়েছে। ওকে, এরপরে রয়েছে স্ক্রল লক দিয়ে হচ্ছে যারা কোডিং এর কাজ করে তারা স্ক্রলিংটা উপরে নিচে যেন না চলে যায় সেজন্য স্ক্রল লক করে রাখে, এবং পোস্ট ব্রেক এই বাটনটা রয়েছে। তো মোটামুটি আমরা বাটনগুলো দেখেছি। এই বাটনগুলো ছাড়া আর যে বাটনগুলো রয়েছে, অন্যান্য বাটনগুলো রয়েছে, যেমন এসকেপ, তারপরে হচ্ছে ট্যাব, এরকম যে বাটনগুলো রয়েছে এই সবগুলো বাটনকে বলা হচ্ছে কমান্ড কি। তো কিবোর্ডে এসকেপ থাকে একটা, এসকেপ মানে হচ্ছে বের হয়ে যাওয়া। এরপরে ডেল যে বাটন এটা, এরপরে রয়েছে ট্যাব, ক্যাপস লক, এখানে রয়েছে দুইটা শিফট, এবং কিবোর্ডে দুইটা কন্ট্রোল থাকে। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন করে কিবোর্ডে শিফট কয়টা থাকে, কন্ট্রোল কয়টা থাকে, দুইটা করে থাকে, ঠিক আছে। অল্ট্রা কয়টা থাকে, দুইটা। এবং এই বাটনটাকে বলা হয় উইন কি বাটন। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উইন কি বাটন। এখানে প্রেস করা যে কথা, আমরা যদি এখানে খেয়াল করি, আপনি ডিসপ্লেতে দেখেন স্টার্ট বাটনে ক্লিক করা একই কথা, অর্থাৎ স্টার্টে ক্লিক করতে পারি, আবার আমরা এখান থেকেও এই স্টার্ট অপশনটা ওপেন করতে পারি, আবার প্রেস করলে সেটা চলে যাচ্ছে। এবং এই লম্বা বাটনটাকে বলা হয় স্পেস বার। এটা আমরা সবাই জানি, এটা দিয়ে স্পেস দিতে হয়, ফাঁকা করতে হয়। এটা হচ্ছে ফাংশন কি, এটা দিয়ে আমরা এই ফাংশন কি এর মতো কাজ করতে পারি, অনেক কাজ রয়েছে। আর এটা হচ্ছে অপশন বাটন, আমরা কিবোর্ড মাউস থেকে রাইট ক্লিক করলে যে কাজ হয় এখানে ক্লিক করলেও সেই একই কাজ আসে। আমরা ডেস্কটপে রাইট ক্লিক করে রিফ্রেশ করি না, সেটা আপনারা এখানে প্রেস করলে অপশনগুলো চলে আসবে, ঠিক আছে। তো এবং এটা হচ্ছে এন্টার বাটন, কোনো কিছুতে প্রবেশ করার জন্যে, কোনো কিছু ওপেন করার জন্য আমরা এন্টার প্রেস করি। এন্টার এখানেও রয়েছে, আমরা যদি এখানে খেয়াল করি, যখন আমরা এখান থেকে নাম্বার 1 দিয়ে টাইপ করতেছি, আমরা বারবার তো এখানে যাব না নিচের সিরিয়ালে যাওয়ার জন্য, এজন্য ডান পাশে নিচে এইখানেও একটা এন্টার রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি ব্যাক স্পেস দিয়ে আমরা কোনো জায়গায় যদি কার্সর রাখি, ধরেন আমি এখানে কার্সর রেখেছি, আমি যদি বাঁ দিকে কাটতে চাই তাহলে আমরা ব্যাক স্পেস প্রেস করবো, দেখেন আমার বাঁ দিকে কাটতেছে। এবং আমি যদি চাই না ডান দিকের অক্ষরগুলো কাটবো, সেক্ষেত্রে আমরা এখান থেকে ডিলিট প্রেস করবো, ডান দিকের অক্ষরগুলো আমাদের কাটতে থাকবে। আশা করি আমরা বুঝতে পেরেছি এই পর্যন্ত। এবং এখানে অনেকে প্রশ্ন করে, ভাই 3টা লাইট, এই লাইটগুলা কিসের? এখানে দেখেন প্রথম যে লাইটটা, আমি নাম্বার লকটা প্রেস করতেছি, প্রথম লাইটটা জ্বলতেছে নিভতেছে। তো আমি যতক্ষণ এই নাম্বার লকের বাতিটা জ্বালায় রাখবো, এটা প্রেস করলাম জ্বলে উঠলো, আরেকবার প্রেস করলাম নিভে যাচ্ছে। তো এটা প্রেস করে যতক্ষণ নাম্বার লকের এই লাইটটা জ্বালিয়ে রাখবো বা অ্যাক্টিভ করে রাখবো, ততক্ষণ আমার এই নাম্বারগুলো অ্যাক্টিভ থাকবে। দেখেন আমি এখান থেকে প্রেস করলে 2 হচ্ছে, 8 প্রেস করলে 8ই হচ্ছে। কিন্তু আমি যদি আরেকবার নাম্বার লক প্রেস করে অফ করে দেই, এখন আমি 8 প্রেস করলে আর 8 হচ্ছে না, 8 এখন অ্যারোকির মতো কাজ করতেছে। দেখেন ছোট ছোট চিহ্ন আছে, 2 প্রেস করলে নিচে যাচ্ছে, 6 প্রেস করলে ডানে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এই নাম্বারগুলো আমরা ইউজ করার জন্য এই বাতিটা জ্বালিয়ে নিব নাম্বার লক প্রেস করে। দ্বিতীয় যে বাতিটা আছে, এই বাতিটা হচ্ছে আমাদের একটু কিবোর্ডটা হচ্ছে বড় তো দেখা যাচ্ছে না, ক্যাপস লকের। দেখেন আমি যদি এখানে একবার প্রেস করি, এই বাতিটা নিভে গেল, আমি আবার এখান থেকে প্রেস করলাম, এই বাতিটা জ্বলে উঠেছে। আমরা কিবোর্ডে লেটারগুলো যে দেখি, ইংলিশ লেটারগুলা 2 ধরনের হয়, ক্যাপিটাল লেটার, স্মল লেটার। তো নর্মালি যতক্ষণ এই বাতিটা জ্বলবে, অর্থাৎ আপনি এখান থেকে ক্যাপস লক প্রেস করে দিলেন, বাতিটা জ্বলে উঠলো, এই সবগুলো লেটার হচ্ছে আমার ক্যাপিটাল লেটার হবে বা বড় হাতের ইংলিশ লেখা টাইপ করা হবে। এবং আমি আবার প্রেস করলাম, এখান থেকে আমার বাতিটা নিভে গেল। এখন আমি যাই প্রেস করব সব ছোট হাতের লেখা, অর্থাৎ এই জি ছোট হাতের এইচ, এগুলো হবে। এবং লাস্টের বাটনটা হচ্ছে যে বললাম স্ক্রল লকের, যারা হচ্ছে কোডিং এর কাজ করে বা হচ্ছে HTML এর কাজ করে, তাদের ক্ষেত্রে কি হয়, হালকা একটু স্ক্রল হয়ে গেলে খুঁজে পাওয়া অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য তারা স্ক্রল লক করে। এটা আমাদের লাগে না, নর্মালি আমাদের লাগে না। যারা অনেক প্রফেশনালি হাই প্রফেশনাল কাজ করে তারা এই স্ক্রল লকটা করে রাখে, যাতে আমাদের স্ক্রলিং হয়ে উপরে নিচে না চলে যায়। আশা করি আমরা কিবোর্ডের সবকিছু খুব ভালোভাবে দেখেছি। এখানে আর 2-3টা বাটন রয়েছে যেগুলো আমি বলে দিচ্ছি, আপনাদের না হলে বলবেন ভাই ওগুলো কেন বলেন নাই। এটা হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ, এটা হচ্ছে স্টার চিহ্ন, এটা হচ্ছে মাইনাস। এগুলা দিয়ে আমরা এক্সেলে কাজ করার সময় এটা দিয়ে ভাগ করে থাকি, এটা দিয়ে গুণ করে থাকি, মাইনাস দিয়ে মাইনাস করি, প্লাস দিয়ে অ্যাডিশন করে থাকি। এখানে হচ্ছে আপনি পেয়ে যাবেন ডট বা হচ্ছে ফুল স্টপের বাটন। এই ফুল স্টপের বাটনটা আপনি দশমিক হিসাবে ইউজ করতে পারেন, যেটা এখানেও রয়েছে। এখানে কমা রয়েছে, ফরওয়ার্ড স্ল্যাশ রয়েছে এবং অন্যান্য বাটনগুলো, ব্র্যাকেট রয়েছে এখানে। আর শিফটের সাথে এই 2টা প্রেস করলে ফার্স্ট ব্র্যাকেটগুলো আনতে পারেন, যেগুলো আমরা কাজ করতে করতে আস্তে আস্তে দেখব। তো আশা করি এই পর্যন্ত আপনাদের কোনো সমস্যা নেই, সবকিছু ক্লিয়ার। তো এখন আমরা দেখব কিভাবে বাংলা শব্দ গঠন করতে হয়, কার চিহ্নের ব্যবহার কিভাবে করতে হয়, প্রথমবার কোন বাক্যগুলো দিয়ে বাংলা প্র্যাকটিসটা আপনার জীবনের প্রথমবার আপনি কি লিখে বাংলা লেখাটা কিবোর্ড থেকে শিখবেন।
এগুলো এখন আমরা দেখব। তো দেখেন বাংলা শব্দ গঠনে আমি লিখেছি কার চিহ্ন কিভাবে ব্যবহার করতে হয়, মানে এখানে একটা কিন্তু আছে। কার চিহ্ন কিন্তু নর্মালি আমরা যেভাবে ইউজ করি সেভাবে করা যায় না। এখানে আমি রেড লেটার দিয়ে লিখে দিয়েছি স্বরচিহ্নর মধ্যে কিছু চিহ্ন রয়েছে যেগুলো আগে টাইপ করে নিতে হয়। এটা আমি কেন লিখলাম দেখেন, আপনারা হয়তো অনেকে প্র্যাকটিসও করেছেন। আমরা যখন নর্মালি বলি কয় রস্বইকার কি, সারা জীবন কিন্তু আমরা মোবাইলেও টাইপ করেছি এভাবে, আগে ক দিয়েছি পরে রস্বইকার দিয়েছি। কিন্তু কিবোর্ডে আমরা যখন সুতনি এমজি দিয়ে বিজয় ক্লাসিক দিয়ে টাইপ করব তখন কিন্তু আমরা এভাবে লিখতে পারবো না। তখন আমরা প্রথমে রস্বইকার দিব তারপরে ক দিব, ঠিক আছে? তো একারের ক্ষেত্রেও দেখেন, আমরা যদি ক একার কে লিখতে চাই আমাদের হচ্ছে না, এক্ষেত্রে আমাদের লিখতে হবে প্রথমে একার তারপরে ক। আশা করি এখানে প্যাচটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমি আপনাদের আরো সহজ করে বলে দিচ্ছি, ভিজিবেলি যে জিনিসটা আগে রয়েছে, কয়ের আগে রয়েছে না, এটা দেখা যাচ্ছে কয়ের আগে, এটা আগেই টাইপ করতে হবে। যে জিনিসটা ভিজিবেলি পরে রয়েছে, এটা ভয়ের পরে রয়েছে, এটা পরেই টাইপ করতে হবে। অর্থাৎ আপনি বিজয় ক্লাসিক দিয়ে সুতনি এমজি দিয়ে যদি টাইপ করেন, যেখানে যেটা দেখা যাচ্ছে সেখানেই সেটা টাইপ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ক ওকার ক দন্তান্ন, তাহলে এখানে একার কয়ের আগেই লিখতে হবে, আগে একার দিয়ে পরে ক দিবেন তারপরে আবার আকার দিবেন। তো এখন আমি আপনাদের দেখাবো প্রথম প্র্যাকটিসটা আপনারা কিভাবে করবেন। তো সবার প্রথমে আমরা ক দিয়ে শুরু করব। আমি এখন যা যা টাইপ করব আপনারা কিন্তু অবশ্যই সেইভাবেই করবেন, তাহলে খুব দ্রুত আর কি টাইপিংটা শিখতে পারবেন। এলোমেলো ভাবে করলেও শিখতে পারবেন, সময় বেশি লাগবে। তো আমরা ক দিয়ে যদি শুরু করি, সবার প্রথমে আমরা লিখতে চাচ্ছি ক আকার কা। এখন আমি ক রস্বইকার লিখতে চাচ্ছি। এখন আপনারা বলেন তো রস্বইকারটা আগে হবে না পরে হবে? আমি বলেছি ভিজিবেলি যেটা আগে সেটা আগে লিখতে হবে, অর্থাৎ প্রথমে আমাদের রস্বইকার দিতে হবে এরপরে ক দিতে হবে। এভাবে ক লিখলাম, রস্বইকার দিলাম, ক দীর্ঘ উকার, এরকম অটো কারেকশন হইলে কন্ট্রোল জেড দিবেন, ঠিক হয়ে যাবে। স্পেস ক রিকার, কা কি কু কু ক্রি, এই কয়টা আমরা পেয়ে গিয়েছি। স্পেস, এবার আমরা লিখবো ক একার কে। একারটা যেহেতু আগে দেখা যায় এই জন্য আমরা আগে একার দিয়ে ক দিব, ক একার কে। ওইকারটাও আগে থাকে, ক ওইকার কই। ওকারটা কিভাবে লিখবো, প্রথমে একার পরে ক তারপরে আকার, হয়ে গেল আমাদের ক ওকারের কো। এরপর ঔকার লেখার জন্য প্রথমে একার দিব, ক দিব, শিফট এক্সপ্রেস করে ওইকারের চিহ্নটা নিয়ে আসবো। তো কয়ের সিরিয়াল শেষ হয়ে গেলে আপনারা খয়ের সিরিয়ালটা এইভাবে প্র্যাকটিস করবেন। খ আকার, খা স্পেস, রস্বইকার খ, খ দীর্ঘইকার, খ রিকার, একার খ, ওইকার খ। ওকারের জন্য প্রথমে একার খ আকার, মানে হয়ে গেল খ ওকার খ। ওকারের জন্য প্রথমে একার দিয়ে দিব, খ লিখে শিফট এক্স, হয়ে গেল আমাদের খ। তো আপনি যদি ক থেকে কৌ পর্যন্ত এভাবে একটা লাইন লিখতে পারেন তাহলে কিন্তু এই বাকি লাইনগুলো আপনি লিখতে পারবেন, এবং অবশ্যই আপনাকে এগুলো লিখতে হবে, একটু কষ্ট হইলেও কিন্তু আপনাকে এগুলো লিখতে হবে। মিনিমাম হচ্ছে আপনি 2 থেকে 3 বার লিখলেই হবে, এত বেশি লেখাও দরকার নাই। 2 থেকে 3 বার আপনি এই যে ক থেকে শুরু করে এখানে অন্তস্থ অ পর্যন্ত এইভাবে সিরিয়ালি কয়েকার কা, কয় রস্বইকার কি, কয় রস্বইকার কু, এভাবে লিখে লিখে হচ্ছে ক খ গ ঘ ঙ, এইভাবে আপনি অন্তস্থ অ পর্যন্ত এসে শেষ করবেন। এইভাবে আপনারা এই আজকের দিনে মিনিমাম হচ্ছে 2 বার, কমপক্ষে 2 বার এই লেখাগুলা লিখবেন। এই লেখাগুলা লিখার পরে আপনারা কিছু শব্দ তৈরি করার চেষ্টা করবেন। এখানে 200 শব্দ রয়েছে যেগুলো শুধুমাত্র কার চিহ্ন ব্যবহার করে লেখা যায়, যেমন ম আকার মা, দ আকার দা, দ আকার দা দাদা, বীজ নদী, শিশু কবি মাটি। এভাবে এই শব্দগুলো আপনারা প্র্যাকটিস করবেন, লিখবেন। এই শব্দগুলো মিনিমাম আপনারা 5 থেকে 10 বার লেখার চেষ্টা করবেন। প্রত্যেকদিন মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় তো প্র্যাকটিস করাই লাগবে, না হলে কিন্তু আপনার বাংলা টাইপিংটা আয়ত্তে আসবে না। তাহলে এই শব্দগুলো অবশ্যই আপনাকে মিনিমাম 5 বার লিখতে হবে। তো এখন আমি আপনাদের বলবো কিভাবে আপনারা বাংলা টাইপিংটা শুরু করবেন, অর্থাৎ প্রথমবার আপনারা কি দিয়ে আপনার জীবনের প্রথম বাংলা টাইপিংটা লেখালেখিটা শুরু করবেন। তো আমরা দেখেছি আমাদের রাষ্ট্রীয় অনুষ্ঠান বা জাতীয় যে কোনো অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত দিয়ে আমরা নর্মালি আমাদের অনুষ্ঠান শুরু করি। বাংলা টাইপিং শেখার ক্ষেত্রে এটা একটা ভাষা কিন্তু সম্মানের বিষয়, একটা হচ্ছে ভালোবাসার বিষয়, সেই জন্য আমরা এই সম্মানার্থে
আপনার বাংলা টাইপিংটা আপনি আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করবেন, সর্বপ্রথম বাংলা লেখাটা। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা টাইপিংটা, বাংলা টাইপিং এর শব্দ গঠনটা শুরু করবেন। তো দেখেন, আমি এখান থেকে যদি সরায়া লিখতে চাই, আচ্ছা আমার ইউনিকোড করা আছে, এই জন্য এরকম চলে এসেছে। আমরা যখন বাংলা টাইপিংটা বিজয় ক্লাসিক দিয়ে শিখে ফেলবো, তারপরে আমি আপনাদের ইউনিকোডে লেখাও শিখাবো। তো নর্মালি আমরা এখন যেহেতু শিখতেছি বিজয় ক্লাসিক দিয়ে, আমি এখান থেকে শো 3 এমজি করে নিচ্ছি এবং আমার এখান থেকে এটাকে শো স্টপ বার যদি করে দেই, এটা বিজয় ক্লাসিক করাই আছে। যদি এটা ইংলিশ থাকতো তাহলে কি করতাম, অল্ট্রা কন্ট্রোল, এখানে খেয়াল করেন, অল্ট্রা কন্ট্রোল প্রেস করে বি প্রেস করতাম, বিজয় ক্লাসিক হয়ে যেত। আমার কিন্তু এটা উপরে আনার দরকার নাই, আমি জাস্ট আপনাদের দেখার জন্য এনেছি। তো আমার সেটিং করা শেষ, এখন কিভাবে লিখতে হবে আমরা সেটা দেখব। তো আমার সেটিং করাটা কিন্তু শেষ, এখন আমি ইচ্ছে করলেই লিখতে পারি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি একটু নার্ভাস আছি, এই জন্য টাইপিং স্পিড ওভাবে আমি উঠাতে পারতেছি না, ভিডিও বানাচ্ছি। তো আমি কিন্তু আপনাদের খুব সহজে টাইপিং করাটা দেখাবো। আপনারা জাস্ট আমার এই আঙ্গুলগুলোর দিকে খেয়াল রাখবেন, কোথায় কোনটা শিফটিং হচ্ছে আমি বলেও দিব, এবং আপনারা মনে করবেন এই দুইটা হাত আপনাদের হাতটা কিবোর্ডের উপরে আছে। আর কিবোর্ডে হাতটা কিভাবে রাখবেন, অবশ্যই এই যে আমাদের হোম রো রয়েছে, পজিশন লেটারগুলোতেই আঙ্গুলটা রাখবেন, ঠিক আছে? তো আমি শুরু করতেছি। তো আমি এখন আপনাদেরকে খুব সুন্দরভাবে শব্দ গঠনগুলা কিভাবে করবেন সেটা দেখাবো। তো সবার প্রথমে এখানে আমার সোনার বাংলা কিভাবে লিখবেন, আমরা দেখেছি হসন্ত দিয়ে কার চিহ্ন দিলে সরায়াটা চলে আসে। মর জন্য এম প্রেস করবেন, আকার দিবেন অন্তঃস্থ র, আমার স্পেস সোনার বাংলা, এটা লেখার জন্য আমাদের একারটা আগে দিতে হবে, দন্তাস্য দিলাম, আকার দন্তান্ন আকার অন্তঃস্থ র। ওকে, পেয়ে গেলাম আমার সোনার বাংলা। ব আকার অনুসারের জন্য ডান হাত দিয়ে শিফট প্রেস করব, বা হাত দিয়ে আমরা কিউ প্রেস করব, চলে আসবে বাং, ল আকার লা। এখন আমরা দেখেন কমার জন্য এই যে আমাদের ফিঙ্গারটা রয়েছে, এই ফিঙ্গারটা অন্য কোনো আঙ্গুল আমাদের সরানোর দরকার নাই, জাস্ট এইভাবে একটু বাঁকিয়ে নিচের দিকে নিয়ে শিফট করে প্রেস করলে আমাদের কমাটা চলে আসবে, স্পেস। এবং দাড়িটা আনার জন্য আমরা এখান থেকে শিফট চেপে ধরবো, জি প্রেস করব, আমাদের দাড়ি চলে আসবে। তাহলে কমা আর দাড়ি পেয়ে গেছি। আমাদের একটা স্পেসিফিক ভিডিও থাকবে হয়তো বা নেক্সট ভিডিওতে, বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্নের উপর একটা ভিডিও থাকবে, সেখানে আমি সেমিকলন, অ্যাপোস্ট্রফি, কমা, তারপরে প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন যা আছে, ড্যাশ, সবকিছু আমি আপনাদের সেখানে দেখাবো। তো আজকে যেহেতু আমরা প্রথমবার শব্দ গঠন দেখতেছি, এই ক্লাসটা আপনারা প্রথমে মনোযোগ দিয়ে শেষ করেন। আমি লেখার জন্য আবারও হসন্ত আকার আ, রস্যইকার আগে, তারপরে ম, আমি, একার, তো আকার, ম আকার অন্তস্থ অ, তোমায় ভালোবাসি, শিফট এইস মানে ভ আকার। ওকারের জন্য প্রথমে একার দিয়ে ল দিতে হবে, আকার, ব আকার। রস্যইকারের জন্য আগে রস্যইকার দিয়ে তারপরে দন্তস্ব দিতে হবে। আমার সোনার বাংলা, এখান থেকে কমা, আমি তোমায় বা, দেখেন ভুল হয়ে গেলে আমরা এখান থেকে এইভাবে কেটে দিব, ঠিক আছে? এইভাবে হাত দিয়ে কাটতে যাবেন। আমাদের একটা বদ অভ্যাস আছে, আমি দেখেছি, আমি তো যখন ক্লাস করাতাম, অনেকে এক হাত দিয়ে সব টাইপ করে ফেলতে চায়। একটা জিনিস আপনি চিন্তা করেন, আমি যতই ফাস্ট টাইপ করি, আমি কি এক হাত দিয়ে টাইপ করে মিনিটে 20-30 এভাবে টাইপ করতে পারবো? জীবনেও অসম্ভব। যতই ফাস্ট টাইপ করি না কেন এক হাত দিয়ে হবে না। আর কিবোর্ড আপনার হাত বসাবেন পজিশন লেটারে, এইভাবেই হাত বসাবেন। আপনি টাইপ করতে করতে উপরে কিছু টাইপ করার দরকার পড়তেছে, আপনি এভাবে চলে যাবেন না উপরে, এখানেই হাত থাকবে, জাস্ট টাইপ করে চলে আসবেন, জাস্ট টাইপ করে চলে আসবেন। পজিশন লেটার থেকে হাত সরানো যাবে না, ঠিক আছে? অনেকে এইভাবে হাত বসান একদম লাগিয়ে, অসম্ভব ভাই, আপনার টাইপিং স্পিড জীবনে পারবে না। একটা রিল্যাক্সিং মোড আছে, কিবোর্ডের স্ট্রাকচারটা এরকম, ঠিক আছে? এই যে এরকম স্ট্রাকচার কিবোর্ডের। তো সেই অনুযায়ী আমাদের পজিশন লেটারে আঙ্গুল বসবে, ASDF, সেমিকলন LKJ, এবং দুইটা থাম্ব এখানে বসবে। এভাবে হাতটা রিল্যাক্সিং মোডে বসাবেন। এরপরে আপনার যা ইচ্ছা আপনি টাইপ করতেছেন, আপনি টাইপ করা শেষ, পজিশন লেটারে চলে আসবে। কাটার প্রয়োজন এইভাবে কাটবেন, এভাবে যাবেন না, আপনার হাতে পজিশন নষ্ট হয়ে যাচ্ছে, আবার খুঁজে বের করতে হবে কোথায় বসাতে হবে। কাটবেন, চলে আসবেন, এন্টার প্রয়োজন এন্টার দিবেন, চলে আসবে। প রফলা, দেখেন রফলা এবং জফলা এই দুইটা আমরা কোথায় পাবো? একটা
বর্ণ আমরা লিখলাম, লিখার পরে এখান থেকে নর্মালি জেড প্রেস করলে যে এখানে রফলা চলে আসবে, এবং আমরা যদি জফলা লিখতে চাই শিফটের সাথে জেড প্রেস করব, জফলা চলে আসবে। অর্থাৎ আমরা রফলা জফলা এখান থেকে আনতে পারবো। যতগুলো ফলা আছে রফলা জফলা মফলা বফলা এবং যুক্ত বর্ণ সেগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখব। আজকে আমরা যেহেতু প্রথমবারের মতো শব্দ গঠন শিখতেছি সেক্ষেত্রে আমরা এই ভিডিওতে ফোকাস করি। ওকে, আকার একার শিফট শিফট বি, প্রাণে বা যায় ব আকার, আমাদের চন্দ্রবিন্দু কোথায় আছে শিফট 7, রস্বইকার তাহলে বাজায় বাসি দাড়ি। ওকে, তো এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি, এই লাইনটা আপনারা এই দুইটা লাইন 10 বার লিখবেন। তো এরপর আমি আপনাদের একটা কবিতা দেখাচ্ছি, যেই কবিতার একটা মাহাত্ম্য আছে, আপনারা জানেন কিনা জানি না। আসলে যারা জ্ঞানী তারা কিন্তু সবার কথাই চিন্তা করে। এই কবিতাটা ছোট বাচ্চাদের জন্য লিখছে, একটু খেয়াল করে দেখেন এই কবিতায় একটাও কোনো যুক্তবর্ণ নাই, একটা যুক্তবর্ণ এখানে আপনি খুঁজে পাবেন না। এটা ছোট বাচ্চাদের একটা কবিতা। আসলে যাদের জ্ঞান বেশি তারা ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখে। এজন্য টাইপিং এর শুরুতে আমরা এই কবিতাটা দিয়ে শুরু করি, এখান থেকে শুরু করি। এই কবিতাতে কোনো যুক্তবর্ণের ঝামেলা নাই, অর্থাৎ আপনি যুক্তবর্ণের ঝামেলা ছাড়াই আপনার টাইপিং এর শুরুটা খুব স্মুথলি করতে পারবেন। এতে করে কি হবে, আপনার প্রত্যেকটা লেটারে প্রত্যেকটা অক্ষরে আঙ্গুল যাবে। দেখেন এখানে অ থেকে শুরু করে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত ঐকার আকার রস্বইকার সবকিছুই মোটামুটি এখানে আছে। এই কবিতাটা আপনারা মিনিমাম 5 বার সবটা কবিতা লিখবেন, আমাদের থেকে শুরু করে শেষ পর্যন্ত 5 বার লিখবেন। দেখবেন আপনাদের মোটামুটি সবগুলা লেটারে আঙ্গুল যাবে। আমি জাস্ট একটা লাইন আপনাদের টাইপ করে দেখিয়ে দেবো, 1-2টা লাইন কিভাবে আপনারা প্র্যাকটিসটা করবেন। তারপরে দেখবেন আপনারা এই কবিতাটা 5 বার লেখার পরে আপনাদের কিন্তু মোটামুটি কিবোর্ডের 80%, বাংলা টাইপিং এর 80% আপনাদের শেখা হয়ে যাবে। দেখেন আমি লিখতে চাচ্ছি আমাদের, ইউনিকোড করা আছে এই জন্য এরকম আসতেছে। তো আপনারা অনেকে বলবেন যে ভাইয়া ইউনিকোডটা কেন দেখাচ্ছেন না। এখন ইউনিকোডটা কেন প্রথমেই দেখতে হয় না সেটা আমি আপনাদের এখন বুঝাচ্ছি। ধরেন এখানে আমি ইউনিকোড দিলাম, এখানে আমার ইউনিকোডের একটা ফন্ট লেখা সিলেক্টর আছে কালপুরুষ। তো আমি ধরেন আজকে প্রথম টাইপ করতেছি, আমি লিখতে যাচ্ছি আমাদের, আমা লিখলাম। দেখেন এখানে খেয়াল করেন, আমার হাতে খেয়াল করেন, আমি একার কিন্তু দিয়েছি কিন্তু একার দেখাচ্ছে না। আসলে একারটা এসেছে ইনভিজিবল রয়েছে, দ দেওয়ার পরে একার শুদ্ধা আসলো আমাদের। এরকম ছোট নদীর ক্ষেত্রে একার দিলাম, একারটা দেখাচ্ছে না, ইনভিজিবল রয়েছে। যখন আমি ছ দিচ্ছি তখন আবার আমার একারটা দেখাচ্ছে। দেখেন আজকে যারা টাইপিং শুরু করলো, যারা একদম টাইপিং এ নতুন, তারা তো এই এত এত লেটার দেখে এমনি তাদের মাথা ঘুরতেছে। তারপরে এই ইনভিজিবল অন্ধভাবে শেখা সেটা কিন্তু তাদের জন্য অনেক কষ্টের। এই জন্যে যারা শিখতেছি আমরা নতুন, তারা অবশ্যই এইখান থেকে বিজয় ক্লাসিকটা দিয়ে নিব, এবং অবশ্যই আমরা সুতনি এমজি ফন্ট দিয়েই শিখব। সুতনি এমজি ফন্ট দিয়ে শিখলে কি সুবিধা, আপনি একার দিচ্ছেন, একারটা সাথে সাথেই দেখাচ্ছে। যে বেচারা নতুন সে বেচারা বুঝবে না আমি আসলেই সঠিকভাবে একারে প্রেস করেছি। ঠিক আছে, তো আমি এখন আপনাদের 2টা লাইন লিখে দেখাচ্ছি। আমাদের হসন্ত এফ মানে আকার সরায়া চলে আসছে, ম আকার একার দ অন্তস্তর, আমাদের ছ ওকার ছো ট ওকার টো ছোট, ন দ দীর্ঘইকার নদী। এভাবে মনে মনে বলবেন এবং টাইপ করবেন। চ লয়কাল্লে আমরা ছোটবেলায় স্কুলে যেভাবে পড়তাম, ব আকার চন্দ্রবিন্দু একার ক বাকে, ব আকার চন্দ্রবিন্দু একার কে বাকে, চলে বাকে বাকে। তো এইভাবে যখন আপনারা আকার রস্বইকার বলে বলে আপনারা টাইপিংটা করবেন, আপনাদের মাথায় এটা আস্তে আস্তে সেট হবে। ঠিক আছে, তারপর এইভাবে আপনারা প্র্যাকটিস করতে করতে পরে দেখবেন আপনারা এই যে আকার মাকার এইভাবে না বলে পরে আপনারা আমাদের এভাবে টাইপ করতে পারবেন। ঠিক আছে, তারপরে এভাবে ছোট নদী চ লে এভাবে টাইপ করতে পারবেন। এবং যখন আস্তে আস্তে আরো আপনারা প্র্যাকটিস করবেন তখন এইভাবে আমার মতো মোটামুটি আমার সাথে ভালো টাইপ করতে পারবেন। অন্য কথা বলে বলেও কিন্তু তখন আপনি টাইপ করতে পারবেন। ঠিক আছে, তো এইভাবে আপনি প্র্যাকটিস করবেন। প্রথমে আমাদের ছৌকার ছোট টকাটো এভাবে, তারপরে আস্তে আস্তে আমাদের ছোট নদী। আপনাদের অনেকের হাসি পাচ্ছে আমি জানি, আমি যখন ক্লাস করাতাম তখন অনেকে এভাবে হাসতো। ঠিক আছে, তো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু, হয় চন্দ্রবিন্দু আছে না হাঁটু
জল থাকে। তারপরে হচ্ছে পার হয়ে যায় গরু, যায় গরু, দেখেন গৌকার ও আছে। এগুলো আপনার প্রথম অবস্থায় চেষ্টা করবেন যতটুকু হচ্ছে ক্যাপচার করা যায়। আপনারা পার হয় গাড়ি, যতটুকু হচ্ছে আপনারা টাইপ করতে পারেন। তো এই কবিতাটা আপনারা 5 বার টাইপ করবেন, মিনিমাম 5 বার টাইপ করবেন। আর তারপরে হচ্ছে আপনারা ইচ্ছে মতো আপনাদের যা মন চায়, আমি আজ টাইপিং শিখছি, আপনারা যা লিখতে পারেন জাস্ট ইচ্ছে মতো লিখবেন। এবং এই ভিডিও শেষে আপনাদের জন্য কিছু ট্রিক্স রয়েছে। প্রত্যেক দিন আপনারা মিনিমাম 1 ঘন্টা টাইপ করবেন, টাইপিং অনুশীলন করবেন। শব্দগুলোর ফন্ট সাইজ থাকবে 20, 50 সাইজের ফন্ট দিয়ে লিখতেছেন, 2 মিনিট পর পর পৃষ্ঠা ভরে যাবে, টাইপ করতে মজা লাগবে না। এবং 20 সাইজের ফন্ট দিয়ে, যেহেতু আজকে আপনি তৃতীয় দিন বা তৃতীয় টার্মে রয়েছেন, 5 পৃষ্ঠা টাইপ করার চেষ্টা করবেন। একটানা লিখতে অসুবিধা হলে 20 মিনিট করে লেখার পরে 5 মিনিট করে ব্রেক নিতে পারেন। এবং টাইপিং শেখার সময় হাতের অবস্থান ঠিক রাখবেন। অবশ্যই এইভাবে পজিশন লেটারে হাত থাকবে, ঠিক আছে? হাত দুইটা রেস্টিং মোড এইভাবে টেবিলের উপরে সমানভাবে রাখবেন। চেয়ারে বসে হচ্ছে টেবিলে কিবোর্ডটা রেখে টাইপ করবেন। খাটে বসে টাইপ করতে যাবেন না, বোরিং হয়ে যাবে। এরপরে প্রথমে ছোট ছোট বাক্য আপনি টাইপ করবেন। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, ঠিক আছে? প্রথমে বিশাল লম্বা লাইন টাইপ করতে যাবেন না, খুঁজেই পাবেন না, ঠিক আছে? এবং কিবোর্ড থেকে না দেখে টাইপ করার চেষ্টা করবেন। 2-1 বার দেখে দেখে টাইপ করবেন, তারপরে চেষ্টা করবেন। পারবেন না প্রথমে, দ্বিতীয়বার পারবেন না, তৃতীয়বার তো পারবেন। এবং প্রত্যেকদিন 1 পৃষ্ঠা করে বাড়াবেন। আমি প্রথম দিন বলেছিলাম 2 পৃষ্ঠা মনে টাইপ করতে, না 3 পৃষ্ঠা, তারপরের দিন 4 পৃষ্ঠা টাইপ করতে বলেছি, আজকে 5 পৃষ্ঠা টাইপ করতে বলতেছি। এভাবে আপনি টাইপিং এর হচ্ছে স্পিডটা আস্তে আস্তে বাড়াবেন, আপনার পেজগুলো আস্তে আস্তে বাড়াবেন। তো এই যে কবিতাটা, এই কবিতাটা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, অথবা আপনি ভিডিওটা পোস্ট করে ফোনের হচ্ছে এই কবিতাটা এনে পোস্ট করে দেখে দেখে টাইপ করতে পারেন, ঠিক আছে? ওইটুক হচ্ছে আপনি পেরে গেলে তারপরে এই যে এইটুক আপনি একটা স্ক্রিনশটও নিতে পারেন, এখানে পোস্ট রেখেও দেখে দেখে টাইপ করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে ফলা এবং যুক্ত বর্ণ ব্যবহার করতে হয়। রফলা, জফলা, মফলা, বফলা, 6টা যে আমাদের ফলা চিহ্ন রয়েছে সেগুলো আমরা কিভাবে ব্যবহার করব এবং বেশ কিছু উদাহরণের মাধ্যমে আমরা প্র্যাকটিক্যালি সেগুলো করে দেখাবো। এবং যুক্ত বর্ণ কিভাবে তৈরি করতে হয় সেগুলোও দেখব। তো কোনো ভিডিও মিস করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু হচ্ছে বোঝা আপনার বাকি থেকে যাবে, ঠিক আছে? এখান থেকে যেগুলো সবচাইতে জরুরি সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিব এবং বেশ কিছু উদাহরণও আপনাদেরকে আমি দেখিয়ে আপনাদের প্র্যাকটিসটা যাতে আপনারা করতে পারেন, কি কি ওয়ার্ড দিয়ে প্র্যাকটিস করবেন সেই ওয়ার্ডগুলো আমি বেছে বেছে আপনাদের এখান থেকে দেব। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকের ভিডিওটা যদি আপনার কোনো উপকারে আসে, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আমরা পরবর্তী ভিডিওটা বানাইতে ইন্সপায়ারেশন পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।